এবার কাঁচা দিয়ে সেদ্ধ করে যা লাগবে না জিনিসটা কোন পর্যায়ে আছে যে পর্যন্ত দেওয়া লাগবে না ধরা দিচ্ছি না আমরা খাইলেই আছে কারি বাকি আছে আপনি যদি লাগবে না আপনি তো লাগবে না লাগবে বসিয়ে অ্যাঙ্গেলে একবার স্কুলের মাঠ নামে যাবে না না ধরার কোনো যন্ত্র আছে কারোর এটা কিনে না সবাই বাইরে গুতাই করে বাইরে বাইরে লাগা তো আমি সেটা চিন্তা করতেছি যে ওরা তো অবশ্যই এরকম বাইরে না সব কোনো জিনিসই তো মনে হয় বাইরে না বাইরে দিনে বাইরে লাগে না বাইরে চলে না সেল থাকলে কিন্তু এগুলো ভালো লাগে সেল থাকলে ঠিক হলে ভালো খেয়ে যায় এখন তো কিক উঠে দিয়েছে ম্যাক্সিমাম গাড়িতে কিক উঠেছে আমি তো মনে করি যে কিক থাকলে ভালো কিক থাকলে কিক না থাকলে ভালো আছে স্ট্যান্ড না হলে দেখা গেল শীতের সময় ব্যাটারি বসে যায় ঠান্ডা হয়ে যায় বসে যায় মাঝে মাঝে আর এটা তো ব্যাটারির সাথে কোনো সংযোগ নেই ক্লাসের ওইটা না স্কুলের পাশাটা কেবল দেখলাম কেবল দেখে কাম করবো বাড়ি করে বাড়ি গেছে আমার কাছে পড়ে না আমি তখন আমি খেলা দিলাম তখন করছে না ভাই বাইক গেছিলাম না রাস্তা এই যে স্কুলটা আবার ঠেলন যেত বাসা খাইতে ঠেলন যেত পার্ট টু পার্ট বাইক অবস্থা আলাদা সেটা
হালকা ঘুরে দিতে হবে ওই কাঠের উপরে, ঠিক আছে? এত কাহিনী কেন ভাই? আমি তো কান্দি তো চলে আসা পারে। এটা দিয়ে একটু এইগুলো খুলতে হবে। কোন এই যে ঠিক ঠিক